हेलो बंधुरा, वेरी गुड इवनिंग। आमी जीशान खान एंड तुम्हारे स्मार्ट सक्सेस चैनले रेगुलर मैथ्सर वीडियो नहीं आसि एवं एखाने तुम्हारे बेसिक थेके एडवांस लेवल अब्दि पुरोटाई शेखानो हय एवं आमार क्लासेसगुलो एमन भावे डिजाइन करा थाके जेमन WBCS छाड़ाओ वेस्ट बेंगल गवर्नमेंटेर आरो जे अन्यान्य परीक्षागुलो थाके जबेर तार सिलेबासटा जेन कवर हय। ओके, तो आज के करब तुम्हारे हे कि रेशियो एंड प्रोपोर्शन पार्ट थ्री, पार्ट वन एंड पार्ट टू टा चैने देव आज लिंक तो डिस्क्रिप्शन दिए देव। तो तुम्हारा पार्ट थ्री कंटिन्यू करार आगे पार्ट वन एंड पार्ट थ्रू पार्ट टू अवश्य देखे ने। पार्ट वन एंड पार्ट टू जी ना देखे थको तेल क्योंकि पार्ट थ्री करते असुविधा होते किचू कन्सेप्ट ना बुझते पर। सो पार्ट वन एंड पार्ट टू अवश्य देखे ने देखे भिडियो लाइक कर देवे और चैनल के सबसक्राइब कर देवे एरपर नेक्स्ट जो मैथ्सर भिडियो जगह देव तर आपडेट्स पावर जे। तो चलो बंधुरा, समय वेस्ट ना करे शुरू करी प्रथम अंकटा दिए। व्हाट सम ऑफ मनी इज टू बी डिवाइडेड अमंग थ्री पर्सन्स इन द रेशियो 3:4:7 दैट सेकेंड पर्सन रिसीव्स 12 ओनली। प्रश्नटा कि बोलेछे, कत अमाउंट ऑफ मनी जदि तीनटे मानुषर मध्य डिवाइड करी 3:4:7 रेशियोते एक अमाउंट ऑफ मनी आछे, ठीक है, एक्स धरल से तीनटे पार्सनर मध्य डिवाइड करब 3:4:7 रेशियोते कर ले सेकेंड पार्सनटा 12 पा 12 टाक पा। सो अमाउंट अफ मानी कत ये हे बेसिकलि क्वेश्चन, ठीक है। तो देखिए ये क्यों सल्व करा जा, रेशियोटा कि 3:4:7 सेकेंड पार्सन बोले से कत पा, यहाँ हे सेकेंड पार्सन, सेकेंड पार्सन बोले से कत पा 12 पा, तार माने चारेर वैल्यू कत 12, चारेर वैल्यू 12। तो ताहले देखी एकेर वैल्यू कत 12/4 इक्वल टू कत 3, एकेर वैल्यू कत 3। ताहले क्वेश्चन की करेछे व्हाट सम ऑफ मनी, एखाने टोटल सम कत 3+4+7 टोटल कत होच्छे, एखाने 14 होच्छे। एकेर वैल्यू जदि आमार 3 है तहले 14 एर वैल्यू कत होबे 14 × 3 = 42, डी होच्छे आमार करेक्ट आंसर। ओके नेक्स्ट, सो एखाने कि बोलेछे 35% अफ अ नम्बर इज 2 times अफ 75% अफ अनदार नम्बर। तो 35% अफ अ नम्बर जेटा आमी जदि नम्बरटाके एक्स धरी तहले तार 35% कत होबे 35 × x/100 সেটা কি বলেছে কিসের সাথে সমান, ইজ মানে সমান কিসের সাথে সমান 2 times, 2 times অফ 75% 75% অফ আনাদার নাম্বার, আনাদার নাম্বারটাকে আমি y ধরে নি। তো তাহলে হোয়াট ইজ দ্য রেশিও বিটুইন দি ফার্স্ট এন্ড দি সেকেন্ড নাম্বার, মানে ফার্স্ট নাম্বার x, সেকেন্ড নাম্বার হচ্ছে y, তাহলে তাদের মধ্যে রেশিও কি। ওকে, তো তাদের মধ্যে রেশিও বার করতে গেলে আমাকে সোজা কথা বোথ সাইড কাটাকাটি করতে হবে এন্ড কাটাকাটি করার পরে আমাকে x ডিভাইডেড বাই y নিয়ে চলে এলে আমার রেশিওটা বেরিয়ে যাবে। 100 100 কেটে দিলাম আমি, 5 দিয়ে কাটলে 7, 5 দিয়ে কাটলে 15, x ডিভাইডেড বাই y, yটাকে আমি ক্রস মাল্টিপ্লাই করে নিচে নিয়ে চলে এলাম এন্ড এখানে আমার 7 বেঁচে থাকলো, তাহলে আর এইদিকে আমার 2 × 15 কত 30, আর এই 7টা এইদিকে নিচে নিয়ে চলে এলে কত হবে 7, তাহলে x:y হচ্ছে আমার কত 30:7। ए बी सी डी कोनो ऑप्शन के साथ मैच करछे ना, ताहले आमार ई होबे नन करेक्ट आंसर। अच्छा, 10% ऑफ ए प्लस बी इज इक्वल टू 50% ऑफ ए माइनस बी, ए इज टू बी बार करते होबे। 10% ऑफ ए प्लस बी माने 10/100 इंटू ए प्लस बी इज इक्वल टू कत 50/100 इज इंटू कत ए माइनस बी। 50/100 যখনই থাকবে এরকম 50/100 এত লেখার লিখে কষ্ট করার কোনো প্রয়োজন নেই, 1/2 লিখে দেবে, ঠিক আছে। 50% মানে হাফ, হাফ লিখে দিলাম হয়ে গেল। ওকে, এখানে 0 0 কেটে দিলাম, 1/10 × a + b ইজ ইকুয়াল টু এ মাইনাস বি বাই 2। ওকে, সো আমি ক্রস মাল্টিপ্লাই করে দিই, যদি আমি এখানে কি পাবো 2a + 2b ইজ ইকুয়াল টু 10a - 10b। ওকে, তো তাহলে আমি যদি বোথ সাইড কাটা, হ্যাঁ বোথ সাইড কাটা যাবে, দুই দিয়ে কাটা যাবে, দুই দিয়ে কেটে দিলাম, এখানে 5 হয়ে গেল, এখানে 5 হয়ে গেল,
ওকে, সো এখানে আমি এ টাকে রাইট সাইডে নিয়ে চলে যাই, বি গুলোকে লেফট সাইডে নিয়ে চলে যাই, তাহলে এখানে কি হলো বি প্লাস ফাইভ বি, এখানে মাইনাস ফাইভ বি ছিল এইদিকে নিয়ে চলে আসতে প্লাস ফাইভ বি হয়ে গেল, অ্যান্ড এখানে কি হবে প্লাস টু হয়েছিল এটা এইদিকে নিয়ে চলে এলে মাইনাস এ হয়ে যাবে, প্লাস এ ছিল মাইনাস এ হয়ে যাবে। সো এখানে ইকুয়েশনটাকে ভালো করে লিখি, সিক্স বি ইজ ইকুয়াল টু ফোর এ, ওকে কি বার করতে বলেছে এ ইজ টু বি, তাহলে বিটাকে আমি এদিকে নিয়ে চলে আসি, ফোরটাকে আমি এদিকে নিয়ে চলে আসি, সিক্স বাই ফোর ইজ ইকুয়াল টু এ বাই বি হয়ে গেল থ্রি টু, তাহলে আমার অ্যান্সার কী বেরোলো এ ইজ টু বি ইকুয়ালস টু থ্রি ইজ টু টু, অপশন সি ইজ দি কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখি, এক্স ইজ টু ওয়াই ইজ ইকুয়াল টু সেভেন ইজ টু ফাইভ বলে দিয়েছে, ঠিক আছে, তাহলে এক্স বাই ওয়াই ইজ ইকুয়াল টু সেভেন বাই ফাইভ, ঠিক আছে। এবার তোমাকে এই রেশিওটার ভ্যালু বার করতে হবে, এই টাইপের অঙ্কগুলোতে একটা জিনিস করবে, এক্স বাই ওয়াই ইজ ইকুয়াল টু সেভেন বাই ফাইভ যদি হয় অ্যান্ড তোমাকে অ্যান্সারটাও যদি রেশিওতেই চায়, অ্যান্সারটা দেখো রেশিওতে চেয়েছে, কোনো কিছু এক্স এর ভ্যালু চাইনি, কিন্তু এক্স এর বা ওয়াই এর ভ্যালু চাইনি, অ্যান্সারটাও রেশিওতেই চেয়েছে, তখন তুমি এক্স ইকুয়াল টু সেভেন অ্যান্ড ওয়াই ইজ ইকুয়াল টু ফাইভ তুমি ধরে নিতে পারো, ধরে নিয়ে এই এক্সপ্রেশনটাতে পুট করে দেবে, করে দিলে এর ভ্যালুটা বেরিয়ে যাবে। দেখি, ফাইভ এক্স মাইনাস টু ওয়াই, ফাইভ এক্স মাইনাস টু ওয়াই ডিভাইডেড বাই থ্রি এক্স প্লাস টু ওয়াই, এটার ভ্যালু বার করতে বলেছে, আমি এক্স কি ধরেছি সেভেন, তাহলে ফাইভ এক্স কত হবে থার্টি ফাইভ, মাইনাস ওয়াই কত ধরেছি ফাইভ, তাহলে টু ওয়াই কত হবে টেন ডিভাইডেড বাই থ্রি এক্স, এক্স কত ধরেছি সেভেন, তাহলে থ্রি এক্স হবে টোয়েন্টি ওয়ান প্লাস ওয়াই কত ধরেছি ফাইভ, তাহলে টু ওয়াই কত হবে টেন, তাহলে এটা কত হলো টোয়েন্টি ফাইভ বাই থার্টি ওয়ান, তাহলে আমার অ্যান্সার কত বেরোলো টোয়েন্টি ফাইভ ইজ টু থার্টি ওয়ান, অপশন সি ইজ দি কারেক্ট অ্যান্সার। ওকে, এখানে দিয়েছে পি স্কোয়ার প্লাস ফোর কিউ স্কোয়ার ইজ ইকুয়াল টু ফোর পি কিউ, অ্যান্ড এখান থেকে পি ইজ টু কিউ বার করতে হবে, এটা দেখি অনেকেই হয়তো এটা গেস করতে পারবে, এই ফর্মুলাটা কিসের মতো লাগছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলাটা আশা করি সবার মনে আছে, তাও লিখে দিই আমি সাইডে, এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা হচ্ছে কি এ স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস বি স্কোয়ার, এখানে আমি যদি ফোর পি কিউটাকে লেফট সাইডে নিয়ে চলে আসি কেমন দেখতে লাগবে, পি স্কোয়ার মাইনাস ফোর পি কিউ প্লাস ফোর কিউ স্কোয়ার, এবং এটাকে আরেকটু সাজিয়ে লিখলে ইকুয়েশনটাকে দেখো, পি স্কোয়ার মাইনাস টু ইন্টু পি ইন্টু টু কিউ, এই যে টু কিউটাকে টু কিউটা আছে এটাকে আমি কি ধরছি বি ধরছি, অ্যান্ড এই যে পিটা আছে এটাকে আমি এ ধরছি এই ফর্মুলা অনুযায়ী, ঠিক আছে, অ্যান্ড এই পি স্কোয়ারটা হচ্ছে এ স্কোয়ার, অ্যান্ড এটাকে আমি ফোর কিউ স্কোয়ার না করে টু কিউয়ের হোল স্কোয়ার করে দিচ্ছি ইকুয়াল টু জিরো। ওকে, তাহলে বোঝা গেল পিটা হচ্ছে আমার এ অ্যান্ড টু কিউটা হচ্ছে আমার বি, অ্যান্ড এই ফর্মুলাটা হচ্ছে কি পুরোপুরি এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা। ওকে, সো এখান থেকে আমি লিখেই দিতে পারি পি মাইনাস টু কিউ হোল স্কোয়ার ইকুয়াল টু জিরো, কুল। তো যদি সেটাই হয় তাহলে বোথ সাইডকে আমি রুট ওভার করে দিই, রুট ওভার করে দিলে জিরো রুট ওভার জিরো হয়, অ্যান্ড এটা রুট ওভার কী হবে পি মাইনাস টু কিউ ইজ ইকুয়াল টু জিরো, দেন পি ইজ ইকুয়াল টু টু কিউ, পি বাই কিউ ইজ ইকুয়াল টু টু বাই ওয়ান, তাহলে পি ইজ টু কিউ হবে কত ইজ ইকুয়াল টু টু ইজ টু ওয়ান, সি হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট দেখি, ইকুয়েশনটা একই রকম লাগলেও এটা সেম প্রসেসে হবে না, তো হবে না তার কারণ হচ্ছে কি এই ইকুয়েশনটা দিয়ে কিন্তু তুমি এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবে না, ফাইভ এক্স স্কোয়ার মাইনাস থ্রি এক্স ওয়াই প্লাস সিক্স ওয়াই স্কোয়ার ইজ ইকুয়াল টু জিরো, এই ইকুয়েশনটা দিয়ে আমি এ মাইনাস বি বা এ প্লাস বি এর কোনো ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবো না, সো এখানে আরেকটা প্রসেস যে আছে মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন আমি করতে পারি, মিডল টার্ম ফ্যাক্টরাইজেশনটা আশা করছি তোমরা জানো, ক্লাস টেনে নিশ্চয়ই করে এসছো মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন, যদি না করে থাকো তাহলে প্রসেসটা দেখো তাহলে বুঝতে পেরে যাবে, ভালো করে দেখো প্রসেসটা, এই থার্টিন এক্স ওয়াইটাকে এমনভাবে ভাঙবো এমনভাবে ভাঙবো যে কিছুটা আমি সামনের ফাইভ এক্স স্কোয়ার থেকেও কমন নিতে পারি, কিছুটা আমি পরের সিক্স ওয়াই স্কোয়ার থেকেও কমন নিতে পারি, তো এটাকে যদি আমি এইভাবে ভাঙি মাইনাস টেন এক্স ওয়াই মাইনাস থ্রি এক্স ওয়াই,
थार्टीन एक्स वाई के लिखते ही तो माइनस टेन एक्स वाई माइनस थ्री एक्स वाई प्लस सिक्स वाई स्क्वायर क्या हमें कर लम कारण ये प्रथम दुटो थे देखो प्रथम दुटो थे एक्स फाइव एक्स कमन नीते एंड पर दुटो थे थ्री वाई कमन नीते कमन नार फले कि देखो इन्हें देखिए फाइव एक्स कमन नहीं पड़े थको एक्स एटा थे एक्स पड़े थक माइनस एटा थे टू वाई पड़े थक कुल एंड एखान माइनस थ्री वाई कमन नेब माइनस थ्री वाई कमन नीले माइनस थ्री एक्स वाई थे माइनस थ्री वाई जो कमन नहीं तेल क्य पड़े थक एक्स पड़े थक एक्स पड़े थक एंड एखे माइनस टू वाई पड़े थक ओके तो ये देखो ब्रैकेटर मध्य दुटो संख्या हमारे सेम चले ओके एब जेहतु दुटो संख्या सेम चले तो कमन नीते ये कमन नीते दुटो एक्सप्रेशन थे ये जो कमन नहीं तेल क्यों एक्स माइनस टू वाई एंड पड़े कि थको फाइव एक्स और थ्री वाई पड़े थको तेल क्यों फाइव एक्स माइनस थ्री वाई ओके इक्वल टू जिरो तो एखान एक्स एर वाइर व्यलू की बार करब ठीक है कि करे बार करब एक्स एर वाइर व्यलूटा बार करते गले इधर और फर्मैट यूज करते मैं नय इधर এইটা ইকুয়াল টু জিরো হতে পারে না হলে এইটা ইকুয়াল টু জিরো হতে পারে তবেই না এদের দুজনের গুণফলটা জিরো হবে দুটোর মধ্যে যখন একটা জিরো হলে তবেই তো এদের গুণফলটা জিরো হবে তো আমি ইদারে এইটাকে জিরো করি তাহলে কি পাবো এক্স মাইনাস টু ওয়াই ইজ ইকুয়াল টু জিরো যদি করি তাহলে এক্স ইকুয়াল টু টু ওয়াই পাবো অ্যান্ড সিমিলারলি এক্স বাই ওয়াই ইজ ইকুয়াল টু এক্স বাই ওয়াই ইজ ইকুয়াল টু সরি এটাকে আমি একটু উপরে লিখি ইদার এক্স মাইনাস টু ওয়াই ইজ ইকুয়াল টু জিরো তাহলে এক্স ইকুয়াল টু টু ওয়াই হয়ে গেল অ্যান্ড এক্স বাই ওয়াই ইজ ইকুয়াল টু টু বাই ওয়ান ঠিক আছে এটা একটা আমি পেতে পারি এক্স ইজ টু ওয়াই রেশিও আরেকটা কি পেতে পারি ফাইভ এক্স মাইনাস থ্রি ওয়াই ইজ ইকুয়াল টু জিরো তো তাহলে ফাইভ এক্স ইজ ইকুয়াল টু থ্রি ওয়াই অ্যান্ড এক্স বাই ওয়াই ইজ ইকুয়াল টু থ্রি বাই ফাইভ ঠিক আছে টু বাই ওয়ান অ্যান্ড থ্রি বাই ফাইভ তাহলে অপশন ডি আমার কারেক্ট আনসার এখানে টু ইজ টু ওয়ানও আছে থ্রি ইজ টু ফাইভও আছে ঠিক আছে অপশন ডি হচ্ছে আমার কারেক্ট আনসার নেক্সট আবার ব্যাগ পয়সার অঙ্ক ওকে আগের পার্ট টুতে করেছিলাম একটা ওটা যদি করে থাকো তাহলে সেমভাবে হবে সেমভাবে হবে অঙ্কটা তোমরা যদি চাও তো নিজেরা একবার প্লিজ ট্রাই করো ভিডিওটাকে পজ করো পজ एंड ट्राई प्लिज एक बार वीडियो पज करो पज कर ट्राई करो ट्राई जेटा अन्सार पा से कमेंटे देवार चेषा करो तरपर तो हमें सल्यूशन कर ही दीची ओके कि बोले से बैग कंटेंस रुपीज वन फिफ्टी पैसा एंड ट्वेंटी फाइव पैसा कॉइन्स इन द रेशियो एट इज टू नाइन इज टू इलेवन इफ द टोटल मनी इन द बैग इज थ्री सिक्सटी सिक्स मैंने बैगे एक टाका पंचाश पैसा पचिस पैसार कॉन आछे ठीक आछे एक टाकार पंच एक टाकार कॉइनर रेशियो कत आठ पंचाश पैसार कॉइनर कत नये पचिस पैसार कॉइनर कत एगारो ठीक है एवं टोटल सब कटा टाका मिलिए कत रही है तीन सौ छेषट्टि टाका रही है थ्री सिक्सटी सिक्स की बार करते बोले फाइंड दि टोटल नम्बर अफ ट्वेंटी फाइव पैसे कॉइन्स ओके ठीक सेम भाव आगे दिन जे रखम कर पार्ट टू ते और भाव करब एखे एक टाका रही है एक टाका के हमें एकशो पैसा लिखे निचि एकशो पैसा এটা কত পঞ্চাশ পয়সা টোয়েন্টি ফাইভ পয়সা কী কী রেশিওতে রয়েছে এইট ইজ টু নাইন ইজ টু ইলেভেন রেশিওতে রয়েছে ঠিক আছে তো এখানে কী হবে এখানে ফার্স্ট অফ অল আমি ধরেই নেব যে এক টাকাটা মাত্র আটখানা রয়েছে এবং পঞ্চাশ পয়সাটা মাত্র নখানা রয়েছে এবং পঁচিশ পয়সাটা মাত্র এগারোখানা রয়েছে ঠিক আছে তাহলে এক টাকাটা যদি আটখানা থাকে তাহলে টোটাল কত থাকছে আটশো পয়সা ন টাকাটা যদি পঞ্চাশ পয়সাটা যদি নখানা থাকে তাহলে টোটাল কত থাকছে চারশো পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সাটা যদি এগারোখানা থাকে তাহলে টোটাল কত থাকছে টু সেভেন্টি ফাইভ সরি টু সেভেন্টি ফাইভ পয়সা ঠিক আছে তো তাহলে তাহলে টোটাল কত থাকছে আমার কাছে টোটাল কত পয়সা থাকছে এখানে এই তিনটাকে যদি অ্যাড করো তাহলে আটশো আর চারশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ আর দুশো চোদ্দোশো পঞ্চাশ চোদ্দোশো পঞ্চাশ আর পঁচাত্তর পনেরোশো পঁচিশ পনেরোশো পঁচিশ পয়সা টোটাল থাকছে
তো এই যে 1525 পয়সা টোটাল থাকছে, এটাই আমার, এতে আমার 1 টাকার কয়েন কটা রয়েছে 8 খানা, এতে 50 পয়সার কয়েন কটা রয়েছে 9 খানা, 25 পয়সার কয়েন কটা রয়েছে 11 খানা। তো এখানে আমি এইভাবে লিখতে পারি, আমাকে যেহেতু 25 পয়সার কয়েনটা বার করতে বলেছে, 25 পয়সার কয়েনের সংখ্যাটা বার করতে বলেছে, তো আমি এটা তো বলতেই পারি যে 1525 পয়সা, পয়সাতে 25 পয়সা রয়েছে কটা, কটা রয়েছে 11টা। 1525 পয়সাতে 25 পয়সা কটা রয়েছে 11টা। তাহলে 1 পয়সাতে ওই কি নিয়ম করছি, 1 পয়সাতে কটা থাকবে 11/1525। ওকে, তাহলে 366 টাকা, মানে 36600 পয়সাতে কটা থাকবে 11/1525 × 36600। ঠিক আছে, তো আমি কাটাকাটি করি, এটাকে যদি আমি 25 দিয়ে কাটি তাহলে 6 হবে আর 1 হবে। ঠিক আছে, এটাকে যদি আমি 25 দিয়ে কাটি, এত বড় সংখ্যাটাকে আমি 25 দিয়ে এইভাবে কাটবো না, আমি এটাকে ছোট করে নেবো, 366 করে নেবো ইনটু 100 করে নেবো। ঠিক আছে, এটাকে আমি এইভাবে করে নেবো, 36600 366 × 100 করে নেবো। করে নিলে দেখো আমার 25 দিয়ে কাটতে সুবিধা হবে, কেটে দিলাম 4 হয়ে গেল। ঠিক আছে, এবার 61কে 6 দিয়ে গুণ করলে 366 হবে, সেটা তো বোঝাই যাচ্ছে, তো তাহলে এখানে আমি 6 দিয়ে কেটে দিলাম। ওকে, তো তাহলে আমার কি রইলো, 4×6=24 × 11, তাহলে 24 2 64, তো আমার 25 পয়সা কটা রয়েছে 264টা রয়েছে। ওকে, বোঝা গেছে। সিমিলারলি যদি আমাকে 1 টাকার কয়েন বার করতে বলতো, তো আমি কি করতাম, এখানে 11-র জায়গায় আমি 8 লিখে দিতাম, তাহলে কি হতো, 8/1525 × 36600। ওকে, তাহলে কি হতো, এখানে 24 হতো, তাহলে 8 24-এ গুণ করে 4 8 32, হাতে থেকে 3 8 2 16 আর 3 192 হয়ে যেতো। ওকে, বোঝা গেছে, সো এখানে আমার অ্যান্সার কত হচ্ছে, 264। A person spends 8100 in buying some tables at 1200. একজন মানুষ 8100 টাকা খরচ করছে কি কিনতে, টেবিল, টেবিলের দাম কত, 1200, এক একটা টেবিলের দাম 1200, অ্যান্ড সাম চেয়ারস অ্যাট ₹300 ইচ। ঠিক আছে, কিছু টেবিল কিনছে, কিছু চেয়ার কিনছে, টেবিলের প্রাইস কত, 1200, চেয়ারের প্রাইস কত, 300। ওকে, সো দেখি 8100 দিয়ে কি করছে, টেবিল কিনছে, টেবিলের প্রাইস কত, 1200, এবং কিছু চেয়ার কিনছে, চেয়ারের প্রাইস কত, 300। ওকে, কোয়েশ্চেনটা কি চেয়েছে, দ্য রেশিও অফ নাম্বার অফ চেয়ারস টু দ্যাট অফ টেবিল ওয়েন দ্য ম্যাক্সিমাম পসিবল নাম্বার অফ টেবিল ইজ পারচেজড। কোয়েশ্চেন কি বলেছে, যে ও যত কটা টেবিল কিনেছে, যত কটা টেবিল কিনেছে এবং যত কটা চেয়ার কিনেছে, সেই চেয়ার অ্যান্ড টেবিলের রেশিওটা চেয়েছে যখন ম্যাক্সিমাম নাম্বার অফ টেবিল পারচেজড ইজ পসিবল, ম্যাক্সিমাম পসিবল নাম্বার অফ টেবিল ইজ পারচেজ, মানে 8100 টাকায় যতটা ম্যাক্সিমাম পসিবল টেবিল ও কেনার কিনে নেবে, এবং যে টাকাটা বাকি থাকবে সেই টাকাটারও কি করবে, চেয়ার কিনবে। ওকে, তো এখানে আমাকে কি করতে হবে, তাহলে আমাকে 8100 টোটাল অ্যামাউন্ট, এখানেও ম্যাক্সিমাম পসিবল টেবিল কটা কিনতে পারবে, আমি 1200 দিয়ে ভাগ করলে বুঝতে পারবো যে ম্যাক্সিমাম পসিবল টেবিলে কটা কিনতে পারবে। ঠিক আছে, 6 দিয়ে যাবে, 7200 00, এখানে 11 থেকে 2 বাদ দিলে 9 আর 1, তাহলে 900 পড়ে থাকলো, 900 আমার ভাগ শেষ, এই 900 দিয়ে তো আর টেবিল কিনতে পারবে না, তো ম্যাক্সিমাম পসিবল টেবিল কটা কিনতে পারবে, 6টা, এবং যে টাকাটা বেঁচে থাকবে টেবিল কেনার পর, সেটা দিয়ে কি করবে, চেয়ার কিনবে, 900 টাকারও চেয়ার কিনবে, 900 টাকার যদি 300 টাকা করে হয়, 900 টাকার আমার 3টে চেয়ার হবে, তাহলে আমার টেবিল কটা রয়েছে, 6টা, অ্যান্ড চেয়ার কটা রয়েছে, 3টে, অ্যান্ড আমার কাছে কি চেয়েছে, রেশিও অফ চেয়ারস টু দ্যাট অফ টেবিল, মানে চেয়ারের কত, 3টে, টেবিলের কত, টেবিল কটা রয়েছে, 6টা, তাহলে এদের রেশিও কত, 3:6, তার মানে 1:2, তাহলে আমার অপশান এ হবে কারেক্ট অ্যান্সার। ওকে, টু নাম্বারস আর রেসপেক্টিভলি 20% এন্ড 50% মোর দ্যান আ থার্ড নাম্বার,
ঠিক আছে, দুটো নাম্বার রয়েছে x আর একটা নাম্বার হচ্ছে কি y। এই দুটো নাম্বার কি, প্রথমটা হচ্ছে থার্ড নাম্বারের থেকে 20% বেশি এবং সেকেন্ডটা হচ্ছে কি থার্ড নাম্বারের থেকে 50% বেশি, ঠিক আছে। দিস টু নাম্বারস আর ইন দ্য রেশিও, দিস টু মানে x এন্ড y এর রেশিওটা চেয়েছে, ওকে। তো আমি x টাকে প্রথম নাম্বার y টাকে সেকেন্ড নাম্বার ধরছি, তো আমি থার্ড নাম্বারটাকে z ধরে নিচ্ছি, ওকে। থার্ড নাম্বারটাকে যদি আমি z ধরে নিই তাহলে এখানে বলেছে টু নাম্বারস আর রেসপেক্টিভলি 20% মোর দ্যান আ থার্ড নাম্বার, তাহলে প্রথম নাম্বারটা কি 20% মোর দ্যান থার্ড নাম্বার মানে z, মানে z থেকে 20% যদি আমি বাড়িয়ে দিই, z কে আমি যদি 20% বাড়িয়ে দিই তাহলে আমি x পাবো, এবং z কে যদি আমি 50% বাড়িয়ে দিই তাহলে আমি কি পাবো y পাবো। তো 20% বাড়ায় কিভাবে, 20% ইনক্রিজ কিভাবে করে, z কে আমি 20% ইনক্রিজ কিভাবে করব, z প্লাস z এর 20%, z এর 20%, এটাকে আমি শর্টে এইভাবেও লিখতে পারি z ইনটু 120/100, এটাকে যোগ করে দেখিনি ওটাই আসবে, কেটে দিলাম, কেটে দিলাম 6z/5, ওকে। তো তাহলে আবার x এর ভ্যালু কত হলো, 6z/5 হয়ে গেল, ওকে। এবার y এর ভ্যালুটা কত হবে দেখি, y টা কি বলেছে z এর থেকে 50% বেশি, তাহলে কি হবে z প্লাস z ইনটু 1 z ইনটু 50/100, দ্যাট ইজ z ইনটু 150/100 3 2, তাহলে 3z/2, এটা হচ্ছে আমার কত y এর ভ্যালু 3z/2। তো আমাকে x এর y এর রেশিও চেয়েছে, তো সিম্পলি আমি এটাকে কাটাকাটি করে দিলেই আমার রেশিও বেরিয়ে যাবে x এর y এর ভ্যালুটাকে 3z/2, z z কেটে দিলাম, 3 3 3 and 6 কেটে দিলাম, 2 হয়ে গেল, তাহলে 2/5 এটু 1/2। আচ্ছা এদের এলসিএম কত আসবে, 10 আসবে, উপরে 10 দিয়ে গুণ করে দিলাম, এখানে উপরে 10 দিয়ে গুণ করে দিলাম, তাহলে এখানে 2 এখানে 5, তাহলে 4:5, অপশন সি ইজ দি কারেক্ট আনসার, ঠিক আছে। নেক্সট, দি বাস ফেয়ার অ্যান্ড ট্রেন ফেয়ার অফ আ প্লেস ফ্রম কলকাতা ওয়্যার ₹20 অ্যান্ড ₹30, তাহলে বাস ফেয়ার কত 20, ট্রেন ফেয়ার কত 30, ওকে। দি ট্রেন ফেয়ার হ্যাজ ইনক্রিজড বাই 20%, ট্রেন ফেয়ার কি হয়েছে 20% ইনক্রিজড করেছে, তাহলে 20% ইনক্রিজ মানে করা মানে কত, আগের অঙ্কটাতে বললাম 120 দিয়ে গুণ করে দেবো, ওকে। অ্যান্ড বাস ফেয়ার কি করেছে 10% ইনক্রিজ করেছে, তো তাহলে 110 দিয়ে গুণ করে দেবো। যদি আমাকে 10% ইনক্রিজ বলে 110 দিয়ে গুণ করবো, যদি আমাকে 20% ইনক্রিজ 110/100 দিয়ে গুণ করবো, যদি আমাকে 20% ইনক্রিজ বলে 120/100 দিয়ে গুণ করবো, ঠিক আছে। যদি আমাকে 10% ডিক্রিজ বলতো তো তাহলে 90/100 দিয়ে গুণ করতাম। যদি আমাকে ইনক্রিজ কোনো একটা অ্যামাউন্ট কোনো একটা পার্সেন্টেজ ইনক্রিজ বলে সেটাকে 100 দিয়ে মাইনাস করে যেটা দাঁড়াবে ইনক্রিজ বলে, তাহলে 100 দিয়ে প্লাস করে যেটা দাঁড়াবে সেটা লিখবো, যদি আমাকে সেই অ্যামাউন্টটা ডিক্রিজ বলে তাহলে 100 দিয়ে মাইনাস করে যেটা দাঁড়াবে সেটা লিখবো। 10% ইনক্রিজ বলেছিল তো তাহলে 110/100 দিয়ে গুণ করবো, যদি আমাকে 10% ডিক্রিজ বলতো তাহলে 90/100 দিয়ে গুণ করতাম, যদি আমাকে 50% ইনক্রিজ বলতো তাহলে 150/100 দিয়ে গুণ করতাম, যদি আমাকে 50% ডিক্রিজ বলতো তো তাহলে আমি 50/100 দিয়ে গুণ করতাম, যদি আমাকে 40% ইনক্রিজ বলতো তাহলে 140/100 দিয়ে গুণ করতাম, যদি আমাকে 40% ডিক্রিজ বলতো তো তাহলে আমি 60/100 দিয়ে গুণ করতাম। আশা করছি বুঝতে পেরেছো এটা, ওকে। তো এটা কি হলো, এটা আমার হচ্ছে বাস ফেয়ার এন্ড এটা হচ্ছে আমার ট্রেন ফেয়ার, দ্য রেশিও অফ নিউ ট্রেন ফেয়ার টু নিউ বাস ফেয়ার, ওকে। নিউ ট্রেন ফেয়ারটা কত, এটা এটা দেখি কাটাকাটি করে ছোট করে দিয়ে আগে 36 22, নিউ ট্রেন ফেয়ার টু নিউ বাস ফেয়ার, তো তাহলে প্রথমে ট্রেনটাকে রাখতে হবে, ট্রেন ফেয়ার প্রথমে ট্রেন ফেয়ার বলেছে টু বাস ফেয়ার বলেছে, হ্যাঁ, তো প্রথমে তাই হলে ট্রেনটাকে রাখতে হবে, তো ট্রেনের কত 36 আর বাসের কত 22, দুই দিয়ে কাটলে 18, দুই দিয়ে কাটলে এখানে 11, সো অপশন ডি ইজ দি কারেক্ট আনসার, ওকে। এখানে কি বলেছে, ইনকাম অফ এ ইজ
income of A is 10% more than that of B, and income of B is 20% less than that of C. तो ताहले क्यों भाई लिख बोलेगा? Income of A is 10% more than that of B. Okay? And income of B is 20% less than that of C. ठीक है जे? तो आमी जो दी देखी ताहले C थे के 20% कम को ले की दरा बे? C ए 20% कम माने कतो? C into 80/100 अगर हमको तो ये बोल लम काटाकाटी कर दिले जब तुम केटे दी ताले एखाने 4/5 हो जाबे एंड ताले B एर वैल्यू कत हो जाबे 4C/5 हो गेलो कूल এবার এর থেকে 10% বেশি বলেছে A এর ভ্যালু তাহলে এর চেয়ে 10% বেশি কত হবে এই 4C/5 এর 10% বেশি কত হবে 4C/5 × 110/100 5 দিয়ে কাটলে 22 एंड दुई दिए काटले 11 दुई दिए काटले 50 दुई दिए काटले 25 এখানে 2 তো তাহলে কত হলো 22C/25 4C/5C ঠিক আছে এবার আমাকে এটাকে ভগ্নাংশে আছে পূর্ণ সংখ্যায় নিয়ে আসতে হবে নিচে ডিনোমিনেটরে 25 আছে 5 আছে এখানে তো 1 আছে তাহলে এলসিএম হচ্ছে 25 উপরে নিউমারেটরগুলোকে সব 25 দিয়ে গুণ করে দেব তাহলে কত হবে এখানেই করে দিচ্ছি 25 × 22 25 × 4C × 25 ওকে 25 দিয়ে 25 কেটে দিলাম 5 দিয়ে 25 কেটে দিলাম 5 হয়ে গেল 22C is to 20C is to 25C CCC কেটে দিলাম তাহলে 22 is to 20 is to 25 হচ্ছে আমার আনসার ওকে নেক্সট এটাই আজকে লাস্ট অঙ্ক দেখে নাও এটা রীতা ইনভেস্টেড 25% মোর দ্যান সুনীল রীতা ইনভেস্টেড 25% মোর দ্যান সুনীল रीता के आर दिए रिप्रेजेंट कर सुनील के एस दिए रिप्रेजेंट कर सुनील 25% मोर इन्वेस्ट कर ओके सुनील इन्वेस्टेड 30% लेस दैन अभिनव अभिनव के दिए रिप्रेजेंट कर सुनील के अभिनव 30% लेस इन्वेस्ट कर ओके हू इन्वेस्टेड 6000 तो अभिनव कत इन्वेस्ट कर 6000 तो अभिनव एखे 6000 ही धरे निचि ओके এর থেকে এই 6000 থেকে 30% কম ইনভেস্ট কে করেছে সুনীল ওকে অ্যাকচুয়ালি কি বার করতে বলেছে দেখেনি হোয়াট ইজ দ্য রেশিও অফ দ্য অ্যামাউন্ট দ্যাট রীতা ইনভেস্টেড টু দ্য টোটাল অ্যামাউন্ট ইনভেস্টেড বাই অল অফ দেম টুগেদার তো আমাকে এই রীতারটা বার করতে হবে এবং তিনটের যোগফল বার করতে হবে করে তার রেশিও বার করতে হবে দেখি কিভাবে করি এটা 6000 থেকে আমি যদি 30% মাইনাস করে দিই তাহলে কত হবে 6000 × 70/100 কেটে গেল কত হলো 4200 ওকে 4200 তাহলে কি হলো আমার সুনীলের ইনভেস্টমেন্ট 4200 এবার সুনীলের থেকে 25% বেশি হচ্ছে রিটার ইনভেস্টমেন্ট তাহলে 4200 থেকে 25% যদি আমি বেশি করে দিই তাহলে 4200 × 125/100 কেটে দিলাম তাহলে 42 × 125 তাহলে 125 × 42 কত হবে আমার 250 × এটা দিয়ে করলে 250 × 2 তাহলে 500 ওকে 0525 তাহলে এটা আমার হলো সুনীলের এটা আমার হবে 5250 হচ্ছে আমার রিতার অ্যান্ড অভিনবের তো 6000 বলেই দিয়েছে ওকে তো আমার টোটাল কত হলো টোটাল হলো 0 5 4 15 1 5 4 2 1 5 4 5 0 এটা হয়ে গেল আমাদের টোটাল ইনভেস্টমেন্ট অ্যান্ড আমাকে বার করতে বলেছে রীতা অ্যান্ড টোটাল ইনভেস্টমেন্টের রেশিও রীতা অ্যান্ড টোটাল ইনভেস্টমেন্টের রেশিও কুল তো রীতা কত হলো 5250 × 1 5 4 5 0 0 0 কেটে দিলাম আমি যদি 5 দিয়ে কাটি তো তাহলে কত হবে 1 0 5 এটা যদি আমি 5 দিয়ে কাটি তাহলে কত হবে 3 0 9 এটা যদি আমি 3 দিয়ে কাটি তাহলে কত হবে 33 35 হবে
35 হচ্ছে তো হ্যাঁ 35 হচ্ছে এটা যদি 3 দিয়ে কাটি তাহলে কত হবে 103 হবে ওকে তো 35 ইজ টু 103 এরপর আর কাটাকাটি যাবে না এটাই হবে आंसर ওকে তো এটাই ছিল তোমাদের রেশিও প্রপোর্শনের পার্ট 3 আমি অলমোস্ট সব ধরনের অঙ্ক করিয়েছি রেশিও প্রপোর্শনে যত টাইপ হয় অল টাইপস আমি তোমাদের করিয়েছি এই তিনটে পার্টে যদি তিনটে পার্ট ভালো করে দেখো তো আমার মনে হয় না ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ধরনের জব হয় যে ধরনের জবের एग्जाम হয় এন্ড সেখানে যত যে যে ধরনের রেশিও প্রপোর্শনের অঙ্ক থাকে তার মধ্যে পারবে না এটা মনে হয় না পসিবল তোমরা যদি ভিডিওগুলো ভালো করে দেখে থাকো সব ধরনের অঙ্ক আমি করিয়েছি রেশিও প্রপোর্শনের ভিডিওটা ভালো করে দেখবে ভিডিওটাতে লাইক করে দেবে প্লিজ ভিডিওগুলো বানানোর জন্য অনেক এফর্ট দিতে হয় তো তোমরা লাইক করলে আমাদেরও ভালো লাগে ভিডিওটা বানাতে ওকে সো প্লিজ লাইক করে দেবে ভিডিওটাতে এন্ড সাবস্ক্রাইব করে দেবে এরপরে আমি করাবো এরপরের চ্যাপ্টারটা হচ্ছে কি পার্সেন্টেজ করাবো ঠিক আছে রেশিও প্রপোর্শন পার্সেন্টেজ এই দুটো বেসিক চ্যাপ্টার এই দুটো ভালো করে শিখতেই হবে না হলে বাকি চ্যাপ্টারগুলোতে আমি যে ট্রিকগুলো শেখাবো সেগুলো তুমি শিখতে পারবে না মিক্সচার বলো মিক্সচার অ্যালিগেশন বলো এজেস বলো তারপর তোমার প্রফিট লস বলো সব কিছু বলো এখানে এখানে ট্রিক ইউজ হয় এই রেশিও প্রপোর্শন এন্ড পার্সেন্টেজে কোনো ট্রিক ইউজ হয় না এখানে কনসেপ্ট ইউজ হয় এই দুটোতে কনসেপ্ট ভালো করে তুমি যদি বিল্ড করে নাও তো তাহলে পরের ট্রিকগুলো শিখতে কিন্তু খুবই সুবিধা হবে ওকে সো নেক্সট চ্যাপ্টারে আমি নিয়ে আসবো পার্সেন্টেজ তোমরা কিন্তু এই ভিডিওটা ভালো করে দেখে ভিডিওটা লাইক করে দেবে বোঝার চেষ্টা করবে যা না বুঝতে পারবে তা কমেন্টে জিজ্ঞাসা করবে নেক্সট দিন আমি ক্লিয়ার করে দেবো কোনো অসুবিধা নেই সবাই খুব ভালো থেকো ভালোভাবে প্রিপারেশন করো ওকে নেক্সট দিন আমি পার্সেন্টেজ নিয়ে আসবো আশা করছি 2-3 দিনের মধ্যে নিয়ে আসবো গুড নাইট স্টে সেফ